Puri is a second home to all the Bengalis. But to me, Victoria Club Hotel has always been my second home. এদের এখানে খাবার কোনো তুলনাই হয় না। যেমন গুণগত মান ভীষণ ভালো, তেমন টেস্টও ভীষণ ভালো। প্রচুর পরিমাণ প্রচুর ধরনের এদের এখানে ভ্যারাইটিস পাওয়া যায়। সেরকম এরা খুব ভীষণ হাইজিনটাকে মেনটেন করে। আমরা ভীষণ স্যাটিসফাইড, খুব ভালো লাগে। আর এখানে এসে বিভিন্ন ধরনের খাবার ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে। The foods are so delicious. They are healthy. They are delicious. Today I had tandoori bhetki and I'm very happy to say that it's one of the best I have tasted. যারা ভিক্টোরিয়া হোটেল আসে তারা তো সকলেই জানে, যারা আসেনি তারাও এসে থেকে দেখতে পারেন। ছোটোবেলা থেকে আসছি, ভীষণ ভালো লাগে এখানে এসে থাকতে। এসে দেখুন, খুব ভালো লাগে। এর থেকে বেটার কিছু মনে হয় না পাওয়া যাবে।